আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে কি নিয়ে আসছেন ভাই? আজকে লুটিনো ফ্রন্ট গ্রে খালি কোকোটাল আর কোকোটেল? পকেটেল। আজকে কোকোটালের পুরা কি নিয়ে আসছেন? হ্যাঁ, সবগুলা ফুল টাইম। সবগুলো ফুল টাইম? জি ভাই। কোনগুলো কিরকম দাম চাচ্ছেন? এগুলো 2000, এগুলো 2500, আর সব 2000। আচ্ছা 2000, 2500, 2000 এরকম আর কি। আচ্ছা এগুলার বয়স কিরকম? 6 মাস, 4 মাস, 7 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার সব ঘরের বাচ্চা? সব ঘরের বাচ্চা। ঘরের বাচ্চা। আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিয়ে। 01625555792। লোকেশন? মিরপুর কাজীপাড়া। মিরপুর কাজীপাড়া। জি ভাই। ওকে, ধন্যবাদ ভাইয়া।